Kere! Kere rakchis tu yamai! Ami Ratneshwar Baba! Baba Ratneshwar! Bal! Ki emon tor bipod hoyeche Baba! Baba ami dol katte se ami hat kete felechi! Amar angulta kete ekhane lapache Baba! Amar khub rokto beriye jondona korche! Shon! Tui amar bishesh bhokto! তাই তোর প্রতি আমি কিঞ্চিত করুণা করছি। তোর যে আঙুল কেটে গেছে বল শিব ঠাকুরের বরে কাটা আঙুল জোড়া লেগে পড়ে, তাহলে হবে? নিশ্চয় হবে। শিব ঠাকুরের বরে এই কাটা আঙুল যেন জোড়া লেগে পড়ে। হ্যাঁ শালা দেখিটা না, হ্যাঁ হ্যাঁ লেগে যা বাবা। একটা কথা বলবো বাবা, আশীর্বাদ করছি, এক সপ্তাহের জন্য তোকে এই বর আমি দিলাম। হ্যাঁ বাবা, যা তোর মনের আশা পূর্ণ হবে। জয় শিব শঙ্কর। এইবার যাচ্ছি সব এক ধার থেকে সব লাগাবো। জামাই বাড়িতে এসছে, ভালো মন্দ খেলাম, সারা পেটটা গন্ডগোল করছে। যাক এই ফাঁকে বসে একটু পায়খানা সেরে নি। কিরকম হলো বদনাটা, ছাড়ছে না কেন? সর্বনাশ, বাড়িতে মেয়ে জামাই বৌমা আছে, যায় কি করে? লজ্জায় তোমার মাথা কাটা যাবে। যাই গিন্নিকে গিয়ে বলবো চুপি চুপি এ বন্ধনাটা আমার ছাড়িয়ে দাও। হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল শ্বশুর বাড়ি এসছি, এখনো পর্যন্ত ছেলে যে বলো বউ বলো কেউ জিজ্ঞেস করলো না যে চলো দুটো খাই। যাবো না, এইখানে রাগ করে বসে থাকবো, যদি কেউ আসে তাও যাবো। বস একবার। হ্যাঁ সালা বসেছে। শিব দুর্গার মরে আমার বন্ধুর পন্থের সঙ্গে চেয়ারে জোড়া ছেড়ে পড়ে। আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, লাল বাতাবি লেবু গাছে ধরেছে। তুমি কি গো ঠাকুর জামাই, আমরা তোমার জন্য খাবার করে কখন থেকে রেখে দিয়েছি, আর তুমি রাগ করে যাচ্ছ না? জানি না যেতেই হবে। শিবদুর্গার বরে আমার সেলুজগির সঙ্গে আমার বন্ধুর হাতে জোড়া লেগে পড়ে। হ্যাঁ লেগেছে, লেগেছে। এই আমার ইয়া কেন হলো রে লাল ভোমরা, আমার হাত জোড়া দিয়ে পড়েছিল। আরে ছাড়ো, এ বাঁচা লাটুয়া রে লাটুয়া, তুলতে কেন ছিলাম, বাঁচা লাটুয়া রে লাটুয়া, তুলতে কেন ছিলাম।
বৌদি দাদা তোমাদের সাথে মানে আমাদের সাথে ও পাঙ্গা নিচ্ছে না দাঁড়াও আমরা তিনজনে টানবো দেখবো তুমি কি করে তোমার কতটা শক্তি গায়ে চুপ কর ধর হাত দিয়ে ওকে টেনে তুলবো আমার বইয়ের সঙ্গে আমার শালার হাত যেন জোড়া লেগে পড়ে ठाकुर
তো গরম হলি কেন রে হবে না তোমাকে আমি আমি বাড়ি নেই কে গরম করলো তোকে এই আমাকে আবার গরম আবার কে করবে না কি হয়েছে সেটা বল কি হয়েছে মানে এই হয়ে কি সংসার চলবে এই লকডাউনে কিভাবে যে আমি সংসার চালাচ্ছি কি আর বলবো বিআইরা এই যে এমন কেউ আর ডাকে না ওকে বলি শোনো একটা কথা বলি বলো আজকে তো কেউ তোমার সাথে না গান করতে আমার খুব ইচ্ছে করছে হ্যাঁ ধরো ধরো তাই বল হ্যাঁ গাও আর স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে আর স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে আমি ঘুমাই ঘুমাই তোমা খাবো তোকে আমি ঘুমাই ঘুমাই তোমা খাবো তোকে Thank you.
গো আবার মাজার দোষের কথা বলছো এখন টঙ্গাচি টঙ্গাচি বাবা শিষ্য বলুন গুরুদেব এ তো ভারী গন্ডগোল কেন কেন কি হয়েছে গুরুদেব এ তো বিশাল গন্ডগোল হয়ে গেছে গো তার মানে আরে যেটা তোমার বাড়িতে জামাই এসেছে এসেছে ওইটা জামাই নয় হ্যাঁ জামাই কোনটা জানো কোনটা ওইটা তো নকল আসল জামাই কোনটা জানো কোনটা বাবা যেটা চাকর সেজে এসেছে ওইটাই তোমার আসল জামাই গো রতনেশ্বর বাবা শিষ্য তুমি কি পড়ে গেলে নাকি বাবা হ্যাঁ গুরুদেব হ্যাঁ বলো শিষ্য হে এ ভাই এ ভাই শোন শোন আহ ও হিন্দু বাড়িতে ওসব কথা বলতে হয় না ভাই এ ভাই বলছি আমি তো তোকে সব বলে দিলাম একটু ছাড়িয়ে দে একে একে আমি তো ভালোই আছো বলো তো ই কাজ করো বাবুর গিনি পুন্দের সঙ্গে বাবুরের কাঁধে জোড়া ছেলে পরে
দাও চাল ডাল সব দাও এই চাল দাও ডাল দাও কি কি হইছে কি হইছে চাল ডাল চাল ডাল চাল ডাল হ্যাঁ কোকি চাল কেন এখন দিতে হবে না চাল ডাল কোকি চাল 50 কেজি চাল হ্যাঁ 25 কিলো ডাল আলু মানে বছরটা খোয়াক তুলে নি চলে গে অবশ্যই আবার লাগাবো তুই এই না না সিগুদুর বাবা জামাই বাবা প্রথম দিন আমার সন্দেহ হয়েছিল তোমার শাশুড়ি মাকে বললাম যে আমার জামাই ছেলে তো গেরা পড়া এরকম মোটা হলো কি করে যদি মুতে ওঠো তবে আমার খাবারের কথা চিন্তা হবে তোমার শাশুড়ি বলল খাওয়া দাওয়া করে মোটা হয়ে গেছে বাবা তুমি একবার ছাড়িয়ে দাও তোমায় তারপর দেখো কি করি আমি এই বন্ধের মধ্যে যা কু আছে ও সব মুখে ঢেলে দেবো শিবুদার বরে আমার শাশুড়ির হাতের সঙ্গে বদনার পদে জোড়া ছেড়ে পড়ে খুব ভালো বন্ধু খাইয়েছ ওই মুখে এই বদলার গো তোমার মুখে ঢালিব আমি কি হচ্ছে এটা এই কু খাওয়াবো কে কাকে ওকে আবার লাগাবো বাবা জামাই পাতলা পাতলা বাবা আমাকে আর লজ্জা দিও না বাবা পাতলা আমি ঠিক ভাই চিনতে পারিনি চিনতে পারিনি আমায় একবার ছাড়িয়ে দাও বাবা ছাড়ি দেবো হ্যাঁ ওকে ছাটা একবার মারতে হবে মারবো অবশ্যই মারবো শিব দুর্গার বরে ভালোই লাগছে আমি ছাড়িয়ে দাও বাবা শিব দুর্গার বরে আমার শাশুড়ির হাতের সঙ্গে বন্ধুর হাত যেন জোড়া ছেড়ে পড়ে নবদ্বীপে তখন আমার মাথায় কত চুল যখন চলে গেলাম আমি ব্যান্ডেলে তখন হয়ে গেলাম তেলা কি করে চিনবো আমাকে ছাড়িয়ে দাও সোনা শিবদুর্গার বরে আমার বোন না বন্ধু তো নয় আমার শালার সঙ্গে আমার বইয়ের হাত ছেড়ে ছেড়ে দাঁড়াও না ছেড়ে পড়ে
কাবল লাগাবো বন্ধু শালা বন্ধু বন্ধু এই বন্ধু শালা একদম বন্ধু বলে রাখবি শালা বন্ধু নামে কলঙ্ক শালা তুই কেন বন্ধু কেন এই কথা বলছো কেন কেন মানে শালা আমার ছোট পড়া বউটাকে ব্যস্ত টিপে টাপে তার আমি কিচ্ছু করিনি বন্ধু কিচ্ছু করিনি তুমি আমাকে ছাড়িয়ে দাও তোমাকে আমি সব কথা বুঝিয়ে বলছি বুঝিয়ে বলছি হ্যাঁ বন্ধু শালা সংসারে মন দিছিল আমার শালা চাষ করে জমিতে তুই ধান গুলো কেটে নিয়ে পালিয়ে গেলি শালা না বন্ধু ধান কাটিনি ধান আছে শ্বশুর বাড়ি তোমাকে চাকর হিসাবে মিষ্টি বয়ে নিয়ে যেতে হবে বন্ধু সেদিন আমি তোমার উপর কষ্ট পেয়েছিলাম এই কষ্টটা পেয়েছিলাম যে তোমার আমি ছোট্টবেলার বাল্য বন্ধু তুমি আমাকে বলতে পারতে যে আমার শ্বশুর বাড়ি চলো বন্ধু হিসাবে না বলে তুমি আমাকে চাকর হিসাবে নিয়ে যাচ্ছ এইটা আমি কষ্ট পেয়েছিলাম তাই তোমাকে উচিত শিক্ষা দেবার জন্য আমি এই কাজ করেছি হ্যাঁ এটাও ঠিক তুই আমার ছোটবেলাকার বন্ধু তোমাকে চাকর সে আমার শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া উচিত হয় নাই উচিত হয়নি তোমাকে বলার দরকার ছিল যে বন্ধু চলো আমার সঙ্গে দুই না মিলে একসঙ্গে থাকবো একসঙ্গে খাবো তাই বন্ধু তোমাকে একটা শিক্ষা আমি দিলাম ঠিক কথা কিন্তু বিশ্বাস করো তোমার কোনো ক্ষতি আমি করিনি না ভাই আমি কিচ্ছু করিনি ভাই আমার তুমি শ্বশুর বাড়ি থাকো আর সেই আমার নাপিতের সেই জিনিসপত্রগুলো কোথায় ওই তো ফেলে দিয়েছো কেন ফেলে দিয়েছো ও আঙুল দিয়ে বলতেছে কিছু করে নাই এই মেশে ও আঙুল দিয়ে বলতেছে এই মেশে পুজা আঙুল দিয়ে কিচ্ছু করিনি কিচ্ছু করিনি আরে শোনো ওই নাপিতের জিনিসগুলো ওখানে রেখেছো তো হ্যাঁ রেখেছি বন্ধু আর দাড়ি কাটবে না রে শালা দাড়ি কাটবো না রে শালা আমি আর দাড়ি কাটবো না তুই যা কিন্তু তাহলে বন্ধু এখন আমি আসছি চললাম বৌনি বাড়ি যাও আমার ফুল সজ্জা হবে বাসর ঘরটা তুই সাজাবি শোনো না তা যখন তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল তখন তো আমি ছোট্ট পাড়া ছিলাম তাই তো আমি চিনতে পারিনি কিন্তু আমার বাবা বলছিল আমার স্বামী গ্যাঁড়া পাড়া কালো পাড়া ও তাহলে লম্বা পাড়া পয়সা পাড়া তাই তো দেখো ও কিন্তু আমাকে কখনো টাচ করেনি একদম ভগবানের অন গড ভালো ভালোই করেছিস আর কি করে বুঝবি বল তোর সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল যখন আমি এইটুকু তখন তুই নাইটুকু আরে বাবা না তুমি আমি যখন এইটুকু নি থালার জলে ডুবে মরতাম হ্যাঁ তখন তোর সঙ্গে আমার বিয়ে হয়েছিল তোর বাবা চিনতে পারে নাই তোর মা চিনতে পারে নাই তা তুই চিনবি কি করে না তোর দোষ নাই আসলে কি জানো আমি তোমাকে খুব স্বপ্নে দেখতাম আমি আবার তোমাকে চিঠিও লিখতাম আমিও তো চিঠি লিখতাম গো তুমি আমাকে চিঠি দিতে কি পারে প্রতি রবিবারে আমিও তো রবিবারে দিতাম এই যা তুমি রবিবারে চিঠি পাঠাতে আমি এখান থেকে পাঠাতাম রাস্তায় ধাক্কা লেগে যেত দেখা সাক্ষাৎ হতো কথা হয়ে যেত দিয়ে তোমার চিঠি তোমার কাছে চলে যেত আমার চিঠি আমার কাছে চলে আসে আজ থেকে আমি তোমার একমাত্র বধু হ্যাঁ ওই জন্য তো আমার আমি একটা চদ্দু আমি তোমার স্ত্রী আমি তোমার ফুল মিস্ত্রি আমি তোমার ওয়াইফ আমি তোর কলের পাইপ তুমি আমাকে ছেড়ে যাবে না আমাকে নিয়ে একদম শিদে তাই কি বলছি জানো এই বুক শূন্য করে প্রিয় তুমি কেঁদেছো এই বুক শূন্য করে প্রিয় তুমি কেঁদে চলে কি অপরাধ ছিল গো আমার কেন এমন যন্ত্রণা দিলে গো এই বুক শূন্য করে প্রিয় তুমি গেলে চলে এই বুক শূন্য করে প্রিয় তুমি গেলে চলে কি অপরাধ ছিল বসেছিলাম দুটি পাখি আমরা